হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমি আজকে আপনাদেরকে একদম গরম গরম ফুলকো ফুলকো বেগুনি তৈরি করে দেখাবো। আর আমার এই বেগুনিটা বানানোর পরে চুপসে যাবে না, অনেকক্ষণ মচমচে থাকবে। তো সাথে থেকে সবাই রেসিপিটা দেখবেন। তো বেগুনিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পরিমাণ মতো চালের গুঁড়ি, বেসন আর নিয়েছি ময়দা। তো আপনারা আপনাদের মতন পরিমাণটা দিবেন, আমি আমার পরিমাণটা বুঝে দিয়েছি। তো সব কিছু দিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে কষলে কষলে মেখে নিচ্ছি। আর এই ব্যাটারটা রেডি করার সময় একবারে পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে বেগুনির ব্যাটারটা ঠিকভাবে রেডি করা যাবে না। তো এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে কষলে কষলে মেখে নিতে হবে। আর এই বেগুনি বানানোর ব্যাটারটা হাত দিয়ে মাখালেই সবচেয়ে বেশি ভালো হয়। তো সব উপকরণ মাখানোর পরে আমি এখানে সবশেষে দিয়ে দিলাম পরিমাণ মতন বেকিং পাউডার আর দিয়েছি 1 চিমটি খাওয়া সোডা। তো বেকিং পাউডার আর খাওয়া সোডা সবসময় লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, মানে বেগুনিটা ভাজার আগ দিয়ে। তো সব কিছু দিয়ে আমি এখানে একটু জর্দা কালার দিয়ে দিয়েছি কালারের জন্য। তো সব কিছু দিয়ে আবারও একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই পর্যায়ে খেয়াল রাখতে হবে ব্যাটারটা যত ভালো মাখা হবে, বেগুনিটার গাটা ততটা তেলা হবে আর ফুলকো হবে। তো এখানে আমি কিন্তু কোনো প্রকার কর্নফ্লাওয়ার ইউজ করিনি। তো সব কিছু রেডি করা হয়ে গিয়েছে, এখন আমি বেগুনিগুলো ভেজে নিব। তো এখানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, তারপর এক এক করে আমি বেগুনিগুলো ছেড়ে দিলাম। তো দেখেন বেগুনিগুলো কতটা ফুলকোভাবে ফুলছে। আর ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে একটার সাথে একটা বেগুনি যাতে লেগে না যায়। তো একটা বেগুনি ফুলে ওঠার পরে আর একটা বেগুনি দেওয়ার ট্রাই করবেন, এতে করে বেগুনিগুলো প্রত্যেকটা বেগুনি একদম ফুলকো ফুলকো হবে। তো আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন, অবশ্যই দেখবেন বেগুনি একদম ফুলকো হবে। আর যাদের বেগুনি ফুলকো হয় না, তারা এইভাবে ব্যাটারটা রেডি করে একদিন বেগুনি বানিয়ে দেখবেন, অনেকক্ষণ যাবত আপনার বেগুনিটা মচমচে থাকবে আর খেতেও হবে অসম্ভব মজা। তো আমি এক এক করে বেগুনিগুলো সব ভেজে নিচ্ছি। তো দেখেন আমার বেগুনিগুলো সব রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।